এক পাহাড়ি গ্রামের আকাশে দেখা যেত এক অদ্ভুত পাখিকে। তার শরীর আলোয় দেখা যেত না, কেবল ছায়ার মতো উড়ে বেড়াত। লোকেরা বলতো সে ছায়া পাখি, যে কেবল তখনই আসে যখন কেউ খুব চুপচাপ কাঁদে। একদিন এক ছোট্ট মেয়ে নাম মিথিলা মা বাবা হারিয়ে একা বসে কাঁদছিল নদীর ধারে। হঠাৎ তার পাশে এসে বসে ছায়া পাখি। কেউ দেখতে পায় না, শুধু মিথিলা শুনতে পায় তার মৃদু কণ্ঠ, আমি তোর কান্না নিয়েই বেঁচে আছি। মিথিলা জিজ্ঞেস করে, তুমি কি আমার সঙ্গে থাকবা? পাখিটা বলে, না, আমি কেবল সেই কান্নার বন্ধু যারা ভালোবাসা হারায়, আমি তাদের পাশে থাকি একটু সময়ের জন্য। পরদিন মিথিলা উঠে দেখে পাখিটা নেই, শুধু তার ছায়া পাথরে আঁকা রয়ে গেছে।